वेलकम टू बायोलर्निंग यूट्यूब चैनल। आज के टुएल्भ जो क्लास टी नेब तुम्हारे जो तुम्हारा कंटिन्यू हो चैप्टर नम्बर टू एवं जो तुम्हारे सेक्सुअल रिप्रोडक्शन इन फ्लावरिंग प्लांट्स जरा अलरेडी दोटो क्लास नहीं फेले। गत क्लास शुरू कर डेवलपमेंट अफ माइक्रोस्पोरोजेनेसिस से तीनटे टपिक छो सब टपिक छो स्टैमेन प्रथम स्टैमेन देखे फेले अलरेडी विगत क्लस। आज के ढुकब से हे माइक्रोस्पोरोजेनेसिस एंड माइक्रोगैमेटोजेनेसिस। तो आज के मेनलि प्रथम जो आलोचना करब से हे माइक्रोस्पोरोजेनेसिस। तो माइक्रोस्पोरोजेनेसिस जो शब्द के जी देखी तेल एखे दो शब्द आ देखो तेल क्य आई माइक्रोस्पोरोजेनेसिस की तर डेवलपमेंट क्यों हे तो सब विषय आज आलोचना करब। तो चलो हमारे क्लसटा शुरू करी। तो प्रथम देखो हमें बोझाई आगे माइक्रोस्पोरोजेनेसिस माइक्रोस्पोरोजेनेसिस नाम लिखे माइक्रो माइक्रोस्पोर प्लस जेनेसिस जेनेसिस। तो देखो दुटो टर्म कि बोलना एक बोलना माइक्रोस्पोर और एक जेनेसिस। माइक्रोस्पोर शब्द अर्थ हे जो जानी से पोलन ग्रेन पोलन के बला हम माइक्रोस्पोर पोलन ग्रेन ओके परागेन जो परागेनु पोलन ग्रेन से बला हम माइक्रोस्पोर और जेनेसिस मान तैरी हवा टू डेवलप मान टू फॉर्म। तेल माइक्रोस्पोर तैरी हार पद्धति बला हे माइक्रोस्पोरोजेनेसिस क्लियर। तेल आबार बोलछी माइक्रोस्पोर माने एखाने बोझानो हे तुम्हार पराग रेणु पोलन के और जेनेसिस माने हे तैरी करा। तेल माइक्रोस्पोर पराग रेणु तैरी हार पद्धति कि बला हे कि माइक्रोस्पोरोजेनेसिस। तो डेफिनेशन देखे नाओ माइक्रोस्पोरोजेनेसिस कि बोलछे जे पद्धति पराग्रहणी पराग रेणु मातृक रेणुधर कलार जो स्पोरोजेनस टीस्यूर रेणु मातृकोष डिप्लॉयड रेणु मातृकोष के मियोसिस प्रक्रिया पराग रेणु हैप्लॉयड स्पोर उत्पन्न होच्छे ताके बला होच्छे माइक्रोस्पोरोजेनेसिस। ताहले कि विषयटा दाड़ालो ना रेणु मातृकोष जेटा आमरा आगे पेयेछिलाम स्पोर मदार सेल ताहले आमरा आगे दिन पेयेछिलाम स्पोर मदार सेल सरि स्पोर मदार सेल और माइक्रोस्पोर सरि सरि एकटु भूल लिखे फेललाम स्पोर मदार सेल और माइक्रोस्पोर मदार सेल जो डिप्लॉयड इन नेचर तेल से कि थ्रू रिडक्शन डिविशन की तैरि है पोलन पोलन और स्पोर और माइक्रोस्पोर जो है हैप्लॉयड इन नेचर हैप्लॉयड इन नेचर। तेल पराग्रहणी रेणु मातृकोष मैं स्पोरोजेनस टीस्यूर स्पोर मदार सेल और माइक्रोस्पोर मदार सेल जो डिप्लॉयड इन नेचर से मियोसिस रिडक्शन डिविशन हो स्पोर तैरि हार पद्धति की बला हे तुम्हार माइक्रोस्पोरोजेनेसिस। तो माइक्रोस्पोरोजेनेसिस कीभावे होय तार डिटेल्स आमरा पढ़ब एवं संज्ञाटा निश्चय देखते संज्ञाटा आरेकबार देखे नाओ बोलछे कि जे पद्धतिते पराग्रहणीर रेणुधर कलार माने स्पोरोजेनस टीस्यू जेटा तुम्हारा छविते देखो जे छविते देया रयेछे सेई छविते देखते पाच्छो एवं विगत क्लासे तुम्हारा छविटाई पड़ेछिले बा आमरा ड्र करेछिलाम छविटाके जे स्पोरोजेनस टीस्यू कोनगुलो सेखान थेके रेणु मातृकोष विभाजित होच्छे कि प्रक्रिया ना मियोसिस प्रक्रिया विभाजित हुए तुम्हार हैप्लॉयड स्पोर बा पराग रेणु तैरि करछे। ताहले एई पद्धतिटा कि बला होच्छे तुम्हार कि माइक्रोस्पोरोजेनेसिस। एबार जदि आमरा देखि जे पराग रेणुर उपादानगुलो दुटो भावे तैरि हय माने किभावे डेवलपमेंट होच्छे माइक्रोस्पोर तो बुझलाम जे स्पोर मदार सेल थेके पोलेन तैरि होच्छे किन्तु एई प्रसेसटा कि एतटाई छोट ना ताहले एटा दुटो स्टेपे तैरि हय। ताहले पराग रेणु बा पोलेन जे तैरि होच्छे तार दुटो धाप आछे लिखी पराग्रेणु तैरी हार धापेप अफ द फर्मेशन अफ फर्मेशन अफ पोलन स्टेप अफ द फर्मेशन अफ पोलन की भाव हम दो स्टेप हे एक नम्बर रेणु मातृकोष सृष्टि एक नम्बर की रेणु मातृकोष सृष्टि रेणु मातृकोष सृष्टि मातृकोष सृष्टि और दो नम्बर हे रेणु मातृकोषर विभाजन रेणु मातृकोष जो स्पोर मदार सेल मातृकोषर विभाजन तेल यो पद्धति सम्पन्न है एक हे कि ना रेणु मातृकोष सृष्टि एवं रेणु मातृकोषर विभाजन तेल यो पद्धति टोटाल प्रसिडियर चलते थे। तो एबार् देखो जेटा हे कि ना जेटा तुम्हार क्यों तैरी हो तो से ही विषयटा के
দেখবো কিভাবে হচ্ছে। তো চলো আমরা দেখে নিই যে টোটাল স্টেপটা বা প্রসিডিউরটা কি। লেটস গো। তাহলে দেখো এখান থেকে যেটা আমরা দেখছি সেটা হচ্ছে মাইক্রোস্পোরোজেনেসিস যে তৈরি হচ্ছে তার দুটো স্টেপ বললাম। আমরা যদি দেখি আমাদের অ্যান্থার বা পরাগধানী, অ্যান্থারের ভেতর কি ছিল, অ্যান্থারের ভেতর ছিল হচ্ছে স্পোরোজেনাস টিস্যু, স্পোরোজেনাস টিস্যু। এই স্পোরোজেনাস টিস্যুর মধ্যে বা স্পোরোজেনাস টিস্যুর বা অ্যান্থারের হাইপোডার্মিসের দিকে এক ধরনের সেল ছিল যেটাকে বলা হচ্ছে আর্কিস্পোরিয়াল সেল, আর্কিস্পোরিয়াল সেল অর আর্কিস্পোরিয়াম, এটাকে আর্কিস্পোরিয়াম বলা হচ্ছে, আর্কিস্পোরিয়াম। তাহলে আর্কিস্পোরিয়াম বা আর্কিস্পোরিয়াল সেল থেকে এই ডেভেলপমেন্টটা বা পোলেন ডেভেলপমেন্টটা শুরু হচ্ছে। তো আর্কিস্পোরিয়াল সেল বা আর্কিস্পোরিয়াম থেকে কিভাবে ডেভেলপমেন্ট হচ্ছে সেটা দুটো পথে যাচ্ছে সেটা আমরা দেখব। তো আর্কিস্পোরিয়াল সেল কিভাবে ডেভেলপ করছে, তো দেখো আমরা যদি দেখি আমরা মেন হেডিং করলাম আর্কিস্পোরিয়াম, আর্কিস্পোরিয়াম। এই আর্কিস্পোরিয়াম থেকে আমি দুদিকে দুটো হাত বের করলাম, এটা একটা আর এই দিকে আর একটা হাত বের করলাম। মানে দুটো স্টেপে যেহেতু হচ্ছে মানে দুটো স্টেপ আমাকে দেখাতে হবে, দুদিকে দুটো হাত বের করলাম। এবার দেখো একদিকটা আমি করলাম কি বাইরের দিক আর একদিকটা করলাম ভিতরের দিক, মানে একদিকটা হচ্ছে পরিধির দিক, মানে আমাদের যে অ্যান্থারের প্রাচীর রয়েছে তাহলে একদিকটা প্রাচীরের দিকে চলে যায় আর একটা হচ্ছে ভেতরের দিকে যেদিকে স্পোরোজেনাস টিস্যুগুলো রয়েছে সেই দিকটা। তাহলে আর্কিস্পোরিয়াম থেকে দুটো ভাগে ভাগ করে নিলাম, একটা হচ্ছে তোমার কি একটা হচ্ছে পরিধির দিকে আর একটা হচ্ছে ভেতরের দিকে। তাহলে এইটা করলাম পরিধির দিকে, পরিধির দিকে, আর একটা করলাম ভিতরের দিকে মানে অ্যান্থারের ভিতরের দিকে, ভিতরের দিকে। তাহলে প্রথমে পরিধির দিকে ডেভেলপমেন্টটা কিভাবে হচ্ছে সেটাই আছে। তাহলে পরিধির দিকে যেভাবে ডেভেলপমেন্ট হচ্ছে প্রথমেই যে তৈরি হচ্ছে সেটা হচ্ছে প্রাইমারি প্যারাইটাল সেল। তাহলে প্রথমে কি তৈরি হচ্ছে, প্রাইমারি প্যারাইটাল সেল বা প্রাথমিক প্রান্তীয় কোষ, এটা বাংলা হচ্ছে প্রাথমিক প্রান্তীয় কোষ। প্রাইমারি প্যারাইটাল সেল থেকে কি তৈরি হবে, না স্পাইমারি প্যারাইটাল সেল থেকে যেটা তৈরি হবে স্পোরাঞ্জিয়াল ওয়াল, স্পোরাঞ্জিয়াল ওয়াল। তাহলে পরিধির দিকে যে কোষটা সেটা হচ্ছে বাইরের দিক। তাহলে কি বললাম, যদি এটা অ্যান্থার মনে করি, তাহলে এটা যদি আমার অ্যান্থার হয় এই অ্যান্থারের পরিধির দিক হচ্ছে এই দিকটা আর ভেতরের দিক হচ্ছে এই দিকটা। তাহলে আমি পরিধির দিকে যাচ্ছি, পরিধির দিকে কি পাবো, না বিভিন্ন লেয়ার গুলো পাবো যেটাকে বলা হচ্ছে স্পোরাঞ্জিয়াল লেয়ার, স্পোরাঞ্জিয়াম বা স্পোরাঞ্জিয়াম টাই করো, জিয়াল না করে স্পোরাঞ্জিয়াম লেয়ার বা ওয়াল। তাহলে এখানে কটা ওয়াল তৈরি হয়, না আমরা সবাই জানি এখানে চারটে লেয়ার তৈরি হয়, কি কি, না নামগুলো যদি একটু রিমাইন্ড করো, তাহলে এক নম্বরে ছিল হচ্ছে তোমার কি এপিডার্মিস, এপিডার্মিস। দু নম্বরে কি ছিল, এন্ডোথেসিয়াম, এন্ডোথেসিয়াম। তিন নম্বরে কি ছিল, তিন নম্বরে হচ্ছে তোমার স্পোরোজেনাস টিস্যু, মিডিল লেয়ার। তিন নম্বরে ছিল মিডিল লেয়ার। আর চার নম্বরে ছিল হচ্ছে তোমার ট্যাপেটাম, এগুলো তোমরা আগেই জেনেছো, চার নম্বরে ছিল ট্যাপেটাম। তাহলে আর্কিস্পোরিয়াল সেল, আর্কিস্পোরিয়াল সেলের কে ওয়ালগুলোকে তৈরি করলো, না প্রাইমারি প্যারাইটাল সেল। তাহলে আর্কিস্পোরিয়াল সেল দুটো ভাগে ভাগ করলো, একটা পরিধির দিক বরাবর, তাহলে পরিধির দিক বরাবর স্পোরাঞ্জিয়াল ওয়াল তৈরি করছে প্রাইমারি প্যারাইটাল সেল বা প্রাথমিক প্রান্তীয় কোষ, যেটা চারটে লেয়ার তৈরি করছে, যেটা পোলেন স্ট্রাকচার তোমরা আগের ক্লাসেই পেয়েছিলে। এপিডার্মিস একদম বাইরে থেকে যদি ভেতরের দিকে যাই, এপিডার্মিস, এন্ডোথেসিয়াম, মিডিল লেয়ার এবং ট্যাপেটাম। এবার এদের কাজগুলো বলে দিই, প্রথম যে তিনটে লেয়ার রয়েছে, প্রথম তিনটে লেয়ার হচ্ছে এপিডার্মিস, এন্ডোথেসিয়াম এবং মিডিল লেয়ার। এরা কি করে, না যেহেতু আউটার লেয়ার তাহলে হেল্পস ইন প্রোটেকশন, তাহলে হেল্পস ইন প্রোটেকশন অ্যান্ড ডেহিসেন্ট অফ স্পোর, ডেহিসেন্স অফ স্পোর অর পোলেন। তাহলে এরা কি করছে, এপিডার্মিস, এন্ডোথেসিয়াম এবং মিডিল লেয়ার, এই তিনটে লেয়ার কি করছে, হেল্পস ইন প্রোটেকশন অ্যান্ড ডেহিসেন্স অফ অ্যান্থার টু রিলিজ দ্য স্পোর। তাহলে ডেহিসেন্স অ্যান্থারটাকে ফাটিয়ে স্পোরগুলোকে রিলিজ করতে সাহায্য করছে এই তিনটে লেয়ার। আর ট্যাপেটাম যেটা ছিল সেটা তোমরা আগেই পেয়েছো এবং বিস্তারিত পড়েছো, সেটা হচ্ছে নারিশমেন্ট অফ দ্য ডেভেলপিং স্পোর, নারিশমেন্ট
nourishment of developing যেগুলো বৃদ্ধি প্রাপ্ত হচ্ছে developing pollen or spore তাহলে এরা কি হচ্ছে nutritive layer তাহলে এই হচ্ছে তোমার parietal layer তাহলে wallটা তৈরি হলো এবার ভেতরের দিকে কি তৈরি করতে হবে তোমাকে ভেতরের দিকে হচ্ছে তোমার স্পোর তৈরি করতে হবে তাহলে ভেতরের দিকে যদি আমি চলে আসি তাহলে কি কি পাবো না প্রথমেই যেটা উৎপন্ন হবে ভেতরের দিকে স্পাইরালি পোরোজেনাস টিস্যু তাহলে প্রথমেই তৈরি হবে কি আর্কিস পোরিয়াল সেল অপর শাখা যেটা ভেতরের দিকে আছে সেটা হচ্ছে প্রাইমারি স্পোরোজেনাস টিস্যু তৈরি করছে স্পোরোজেনাস টিস্যু তাহলে প্রথম তৈরি হলো প্রাইমারি পোরোজেনাস টিস্যু তাহলে প্রাথমিক রেণুধর কলা এরপরে কি হবে প্রাইমারি পোরোজেনাস টিস্যু থেকে তৈরি হবে সেকেন্ডারি পোরোজেনাস টিস্যু সেকেন্ডারি স্পোরোজেনাস সেকেন্ডারি পোরোজেনাস টিস্যু সেকেন্ডারি বা গৌণ রেণুধর কলা থেকে কি তৈরি হবে পোলেন মাদার সেল যেটাকে কি বলতে পারি ডিরেক্ট করা হচ্ছে পিএমসি আর কি বলতে পারি মাইক্রোস্পোর মাদার সেল যেটাকে কি দ্বারা প্রকাশ করা হচ্ছে এমএমসি হলো এবারে গেল মাইক্রোস্পোর মাদার সেল থেকে এটা কি তৈরি করবে স্পোর টেট্রাড তাহলে এবারে এখান থেকে কি তৈরি হবে ডাইরেক্ট স্পোর না তৈরি হবে স্পোর টেট্রাড মানে চারটি করে স্পোরাঞ্জিয়াম থাকে আর কি স্পোর টেট্রাড থেকে তৈরি হবে কি স্পোর বা মাইক্রোস্পোর হলো তাহলে স্পোর বা পোলেন তৈরি হবে তাহলে পুরো বিষয়টা দেখো প্রথমে কি তৈরি হলো প্রথমে ভিতরের দিকে যে আর্কিস পোরিয়াল সেল ছিল সেই ভিতরের দিকের আর্কিস পোরিয়াল সেল থেকে তোমার তৈরি হলো কি প্রথমে প্রাইমারি পোরোজেনাস টিস্যু সেখান থেকে তৈরি হচ্ছে সেকেন্ডারি পোরোজেনাস টিস্যু তারপরে সেখান থেকে তৈরি হচ্ছে কি পোলেন মাদার সেল আর মাইক্রোস্পোর মাদার সেল সেখান থেকে তৈরি হচ্ছে স্পোর টেট্রাড এবং একদম লাস্ট যেটা তৈরি হচ্ছে সেটা হচ্ছে স্পোর বা পোলেন তাহলে পুরো বিষয়টা একবার দেখে নাও পুরো বিষয়টা যদি একটা সামারাইজ করো তাহলে কি বলেছিলাম যে আমাদের যে অ্যান্থার থাকে আমাদের যে অ্যান্থার বা তোমার পরাগধানী থাকে তার মধ্যে কি আছে স্পোরোজেনাস টিস্যু পোরোজেনাস টিস্যুর হাইপোডার্মিসের দিকে এক ধরনের সেল থাকে যেগুলোকে বলা হচ্ছে কি আর্কিস পোরিয়াল সেল আর আর্কিস পোরিয়াম আর্কিস পোরিয়াল সেল দুটো লেয়ারে ভাগ হচ্ছে একটা হচ্ছে ভেতরের দিক বরাবর একটা হচ্ছে ভেতরের দিক বরাবর আর একটা হচ্ছে বাইরের দিক বরাবর আমি দেখো দুটো ভাগে ভাগ করে নিয়েছি প্রথমে পরিধির দিকে লেয়ারটাকে আমি তোমার ওয়াল ফর্মেশন করিয়েছি তারপরে ভেতরের দিকে তোমার স্পোরটা তৈরি করিয়েছি তাহলে আর্কিস পোরিয়াল সেল পরিধির দিকে তুমি যদি আসো তাহলে কি তৈরি হলো না প্রথমে তৈরি হচ্ছে প্রাইমারি প্যারাইটাল সেল সেখান থেকে হচ্ছে স্পোরাঞ্জিয়াম ওয়াল তার মধ্যে এপিডার্মিস এন্ডোথেলিয়াম মিডল লেয়ার এই তিনটা হচ্ছে তোমার স্পোরাঞ্জিয়াম বা স্পোরোজেনাস টিস্যুগুলোর তোমার হেল্প করে কিসে প্রোটেকশন বা আত্মরক্ষা সাহায্য করে অন্যদিকে অ্যান্থারটাকে ফাটিয়ে পোলেনগুলোকে বাইরে রিলিজ করতে সাহায্য করে তিনটে লেয়ার আর চার নম্বর যে লেয়ারটা ছিল ট্যাকেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ডেভেলপিং যে পোলেনগুলো থাকে বা বৃদ্ধিপ্রাপ্ত পরাগরেণুগুলো যেগুলো থাকে তাদেরকে কী করে না তাদেরকে তোমার নিউট্রিশন বা খাদ্যদ্রব্য বা পুষ্টিদ্রব্য সরবরাহ করে দ্যাটস অল অন্যদিকে আর্কিস পোরিয়াল সেল ভেতরের দিকে যে লেয়ারটা ছিল সেটা কী করছে প্রথমে প্রাইমারি পোরোজেনাস টিস্যু সেকেন্ডারি পোরোজেনাস টিস্যু স্পোর মাদার সেল স্পোর টেট্রাড এবং পোলেন বা পোলেন গ্রেন তৈরি করে দিল দ্যাটস অল তাহলে এইভাবে হচ্ছে কি টোটাল তোমার মাইক্রোস্পোরোজেনেসিস প্রসেসটা কমপ্লিট হলো যদিও আমরা স্পোর টেট্রাড কি এবং মনে অনেকের প্রশ্ন থাকতে পারে যে স্যার এখানে তো আপনি স্পোর টেট্রাড বললেন তাহলে এই স্পোর টেট্রাড বিষয়টা কি তো সেই স্পোর টেট্রাড বিষয়টা আমরা আসবো তো চলো আমরা দেখে নিই এরপরে আমাদের কি আছে দেখো এখানে আমরা চলে আসছি কোথায় স্পোর টেট্রাড আমরা দেখো আগেই আমরা যখন স্পোরাঞ্জিয়াম দেখেছিলাম ডাইকটাস স্পোরাঞ্জিয়াম দেখেছিলাম তখন কি দেখেছিলাম স্পোরাঞ্জিয়াম গুলো এই রকম থাকে অনেকটা তাই তো এই রকম থাকে তাহলে এখানে কি ছিল স্পোরাঞ্জিয়াম ছিল চারটি করে তাহলে টেট্রাস্পোর এই যে স্পোর গুলো বিভিন্ন বা স্পোরাঞ্জিয়াম গুলো এই স্পোরাঞ্জিয়াম গুলো বিভিন্ন ভাবে সাজানো থাকে তো সেইগুলোকে বলা হচ্ছে কি টেট্রাস্পোরাঞ্জিয়াম কন্ডিশন আমরা আগেই জেনেছি তাহলে এই যে চারটে স্পোরাঞ্জিয়াম কীভাবে সাজানো থাকে এবং তাদের যে অ্যারেঞ্জমেন্ট সেটা আবার বিভিন্ন রকমের হয় এবং সেইটাকেই বলা হচ্ছে স্পোর টেট্রাড মানে চারটে স্পোরাঞ্জিয়াম তো আমরা যদি ভাগ করি সাধারণত স্পোর টেট্রাড পাঁচ ধরনের দেখা যায় পাঁচ রকমের স্পোর টেট্রাড দেখতে পাওয়া যায় তো আমরা যদি এক এক করে আসি প্রথমেই যেটা আসবে হচ্ছে টেট্রাহেড্রাল এক নম্বর হচ্ছে টেট্রাহেড্রাল এই টেট্রাহেড্রাল মানে দেখি ছবিটা যেটা হবে সেটা হচ্ছে দেখো
ঠিক এই রকম মানে আমরা যদি দেখি এই ভাবে থাকবে তাহলে এখানে একটা স্পোরানজিয়াম এটা একটা স্পোরানজিয়াম এটা একটা স্পোরানজিয়াম এবং যদি 3D ছবি করি তাহলে পিছন দিকে একটা স্পোরানজিয়াম যেটা আমরা 2D ছবি আঁকার জন্য দেখতে পাচ্ছি না পিছন দিকটা যদি দেখি তাহলে 1 2 3 এবং পিছন দিকে একটা 4 তাই এটাকে বলা হচ্ছে টেট্রাহেড্রাল মানে চার দিকে চারটে অবস্থান করছে কোথায় দেখতে পাওয়া যায় না সাধারণত ডাইকট প্ল্যান্ট ঠিক আছে তাহলে এটা কোথায় দেখতে পাওয়া যাচ্ছে দ্বিবীজপত্রী উদ্ভিদে ডাইকট প্ল্যান্ট মেইনলি ডাইকট প্ল্যান্টস এর ক্ষেত্রে এই ধরনের টেট্রাহেড্রাল টাইপ অফ প্রোটেক্টর দেখতে পাওয়া যায় তাহলে এটা গেল এক নম্বর দুই নম্বর আইসোবাইল্যাটারাল নামের মধ্যে উত্তর আছে দেখো দুদিকটা সমান আইসো বাই ল্যাটারাল সরি এল এ হবে ল্যাটারাল তাহলে আইসো বাই ল্যাটারাল এই আইসো বাই ল্যাটারাল হচ্ছে দুদিকেই সমান সমান ভাবে থাকবে আর কি তাহলে ছবিটা যদি আঁকি দেখো স্পষ্ট হবে ধরো এইরকম আছে তোমার অ্যান্সার এখানে হচ্ছে চারদিকে চারটে মানে সমান সমান আছে তাহলে চারদিকে চারটে এটা হচ্ছে কি আইসো বাই ল্যাটারাল এইটা হচ্ছে এবং এটা কোথায় দেখতে পাওয়া যায় মেনলি মনোকট প্ল্যান্টসের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় মনোকট একবীজপত্রী মনোকট প্ল্যান্টসের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় তাহলে এটা গেল দুটো তাহলে ডাইকটের ক্ষেত্রে হচ্ছে টেট্রাহেড্রাল আর মনোকটের ক্ষেত্রে হচ্ছে আইসো বাই ল্যাটারাল এরপরে চলে আসো ডেকাসেট এরপরে তিন নম্বর টাইপ হচ্ছে ডেকাসেট ডিই সি এ ডাবল এস ডেকা ডাবল এস এ টি ই ডেকাসেট ঠিক আছে ডিই সি ই সরি ডিই সি ইউ হবে ডিই সি ইউ ডাবল এস এ টি ই ডেকাসেট ডেকাসেট টাইপটা কিরকম ছবি আঁকলে আরো ক্লিয়ার হবে না এইভাবে হচ্ছে ডেকাসেটটা থাকে এটা হয় এটা একটা লেয়ার এইভাবে একটা লেয়ার আমি আঁকতে পারি আচ্ছা দাঁড়াও এইভাবে না এঁকে এইভাবে আঁকি এদিকে একটা লেয়ার এদিকে একটা লেয়ার মাঝখান দিয়ে একটা করে দাও তাহলে এক দুই তিন চার এটা হচ্ছে ডেকাসেট কোথায় থাকে পরে আসছে চার নম্বর যে ভাগটা আছে সেটা হচ্ছে টি শেপড মানে টি এর মতো দেখতে টি শেপড তাহলে কিরকম দেখতে হবে না টি শেপ তোমার দেখতে হবে উপরের দিকটা এরকম যদি আমি আঁকি তাহলে উপরের দিকটা ভাগ করা থাকবে আর নিচে দুটো সোনার যা লেভেল থাকবে তাহলে এটা হচ্ছে টি শেপ এটা কোথায় আছে সেটা পরে বলছি পাঁচ নম্বর টাইপ যেটা রয়েছে সেটা হচ্ছে তোমার তাহলে কি কি হলো টেট্রাহেড্রাল আইসোবাইল্যাটারাল ডেকাসেট টি শেপ লিনিয়ার লিনিয়ার মানে রৈখিক তাহলে ছবিটা কিরকম হবে পুরো একটা চেন ওয়াইজ হবে পুরো একটা চেন ওয়াইজ এক দুই তিন চার তাহলে চেন ওয়াইজ এটা হচ্ছে তোমার কি এটা হচ্ছে লিনিয়ার মানে পরপর সাজানো আছে তাহলে দেখো আমি প্রথম দুটোর এক্সাম্পল বলেছি শেষে তিনটে কি খুব কম উদ্ভিদেই পাওয়া যায় তাই এগুলো আলাদা করে আর দিলাম না এই যে তিনটে টাইপ আছে এইগুলো হচ্ছে স্বল্প সংখ্যক উদ্ভিদে পাওয়া যায় স্বল্প সংখ্যক উদ্ভিদে পাওয়া যায় উদ্ভিদে পাওয়া যায় তাই আলাদা করে আর এক্সাম্পল দিলাম না কারণ বেশিরভাগ ডাইকটের ক্ষেত্রে টেট্রাহেড্রাল এবং মনোকটের ক্ষেত্রে একবীজপত্রীর ক্ষেত্রে আইসোবাইল্যাটারাল ডেকাসেট টিসেট অ্যান্ড লিনিয়ার এগুলো খুব কম সংখ্যক উদ্ভিদেই পাওয়া যায় তো এইটা হচ্ছে তোমার টোটাল স্পোর টেট্রাট তো এবার আমরা যে বিষয়টায় আসবো সেটা হচ্ছে যে কিভাবে মাইক্রোস্পোর থেকে বা মাইক্রোস্পোর মাদারসেন থেকে মাইক্রোস্পোর তৈরি হচ্ছে সেটা একদম ছবি দিয়ে আমরা বিষয়টাকে দেখব তো চলো আমরা ছবি এঁকে বিষয়টা যেটা আমরা আগে পড়লাম সেটা বুঝে এখানে দেখো আমি একদম পুরো কিভাবে তৈরি হচ্ছে পুরো বিষয়টাকে দেখো একটা ছবির মাধ্যমে বোঝাবো তো প্রথমেই যেটা আছে সেটা দেখো এই যে সেলটা আছে এটা হচ্ছে তোমার স্পোরোজেনাস টিস্যুর একটা সেল যেটা হচ্ছে পোলেন মাদার সেল অর মাইক্রোস্পোর মাদার সেল যেটা হচ্ছে ডিপ্লয়েড ইন নেচার তাহলে কি বলেছিলাম পোলেন মাদার সেল থেকে এখানে তোমার যদি আমি চলে আসি এখানে কি তৈরি হচ্ছে পোলেন তাহলে এখানে তৈরি হচ্ছে পোলেন এটা হচ্ছে হ্যাপ্লয়েড ইন নেচার তাহলে আমি পুরো বিষয়টা কি বলেছিলাম মাইক্রোস্পোর মাদার সেল থেকে পোলেন তৈরি হওয়ার পদ্ধতিটাকে বলা হচ্ছে কি তোমার মাইক্রোস্পোরোজেনেসিস তাহলে ডিপ্লয়েড পোলেন মাদার সেল থেকে প্রথমে কি তৈরি হচ্ছে না প্রথমে ক্যারিও তোমার মিওসিস প্রক্রিয়ায় মিওসিস প্রক্রিয়ার মাধ্যমে পোলেন তৈরি হচ্ছে তাহলে মিওসিস প্রক্রিয়াটা আমরা যদি জানি দেখি সেখানে কি দেখবো প্রথমে হবে ক্যারিওগ্যামি
তোমার সরি ক্যারিওকাইনেসিস নিউক্লিয়াসের বিভাজন আর তারপরে হবে তোমার কি সাইটোকাইনেসিস সাইটোপ্লাজমের বিভাজন। তাহলে প্রথম অবস্থা দেখো এখানে একটা নিউক্লিয়াস ছিল এবং আমরা খুব ভালো করেই জানি যে মাইটোসিস হলে কটা নিউক্লিয়াস তৈরি হয় চারটে। তাহলে এখানে প্রথমেই যেটা তৈরি হয়েছে বা এখানে যেটা প্রথমেই বলতে পারি ক্যারিওকাইনেসিস হয়েছে। তাহলে ক্যারিওকাইনেসিস হয়েছে ক্যারিওকাইনেসিস এবং প্রসেসটা হচ্ছে কি মিওসিস। তাহলে মিওসিসের ক্যারিওকাইনেসিসে প্রথমে একটা নিউক্লিয়াস থেকে চারটে নিউক্লিয়াস তৈরি হলো, তারপরে চারটে নিউক্লিয়াস থেকে দেখো আস্তে আস্তে কি হয় কিছু পরিমাণ সাইটোপ্লাজম নিয়ে চারটে তোমার সেল স্ট্রাকচার তৈরি করছে। তাহলে এখানে তৈরি হচ্ছে কি সাইটোকাইনেসিস। তাহলে এখানে ঘটছে সাইটোকাইনেসিস। তাহলে সাইটোকাইনেসিস এর প্রক্রিয়া চারটি কি হয়েছে তোমার স্পোর টেট্রাড। তাহলে অ্যাকচুয়ালি এগুলোকে বলবো কি এগুলো হচ্ছে তোমার কি স্পোর টেট্রাড। তাহলে এই যে স্ট্রাকচারটা দেখতে পাচ্ছ এটাকে বলা হচ্ছে স্পোর টেট্রাড, যেটা অলরেডি তোমরা আগে পড়ে এসছো স্পোর টেট্রাড। স্পোর টেট্রাড থেকে কি হবে এটা হচ্ছে তোমার ভেতরের গুলো হচ্ছে কি ভেতরের গুলো হচ্ছে স্পোর তাহলে বা পোলেন। তাহলে ভেতরে যেগুলো আছে সেগুলোকে বলা হচ্ছে কি স্পোর অর পোলেন, স্পোর অর পোলেন পোলেন। আর এটা হচ্ছে কি অ্যান্থার ওয়াল বা স্পোরাঞ্জিয়াল ওয়াল, স্পোরাঞ্জিয়াল স্পোরাঞ্জিয়াম ওয়াল। তাহলে স্পোরাঞ্জিয়াম ওয়াল এবার কি হবে না এই স্পোরাঞ্জিয়াম ওয়ালটা কি হবে ফার্ড ফরেস্টে দেখো স্পোরাঞ্জিয়াম ওয়ালটা কি হচ্ছে ডেহিসেন্ট। তাহলে এখানে আমি লিখতে পারি কি ডেহিসেন্ট ডেহিসেন্ট। তাহলে স্পোরাঞ্জিয়াম ওয়াল ফেটেছে দিয়ে কি তৈরি হয়েছে মাইক্রোস্পোর ও পোলেন তৈরি হয়েছে। তাহলে এই হচ্ছে পুরো বিষয়টা এইভাবে আসছে। এবার আমরা যদি একটা পোলেন গ্রেনকে এই যেখানে আমাদের পোলেন গ্রেন রয়েছে এই পোলেন গ্রেনটাকে আমরা যদি একটাকে ভালো করে মাইক্রোস্কোপে দেখি আমরা কি দেখতে পাবো না দেখো একটা সিঙ্গেল পোলেন গ্রেনের ছবি আমি এখানে এঁকেছি। তাহলে এখানে যেটা দেখতে পাবো সেটা হচ্ছে পোলেনের অনেকগুলো লেয়ার দেখতে পাবো। তাহলে এবার আমরা চলে আসছি কোথায় স্ট্রাকচার অফ মাইক্রোস্পোর অর স্ট্রাকচার অফ পোলেন গ্রেন কি কি পাচ্ছি আগে দেখে নাও। দেখো এখানে দুটো লেয়ার দেখতে পাচ্ছি দুটো লেয়ার, একটা হচ্ছে একদম বাইরের দিকের লেয়ারটাকে বলা হচ্ছে কি এটা হচ্ছে এক্সাইন। তাহলে একদম বাইরের দিকের লেয়ারটা হচ্ছে এক্সাইন, তার ভিতরে কালো রঙের যে লেয়ারটা আছে সেটাকে বলা হয় ইনটাইন এক্সাইন ইনটাইন। তারপরে ভেতরের দিকে তোমার সাইটোপ্লাজম রয়েছে এবং এই সবুজ কালারের যেগুলো ডিনোট করা হয়েছে এইগুলো হচ্ছে তোমার কি ভ্যাকিউল বা গহ্বর ভ্যাকিউল ভ্যাকিউল বা গহ্বর। তারপরে কি দেখতে পাচ্ছি এখানে একটা নিউক্লিয়াস আছে এবং এখানে একটা নিউক্লিয়াস আছে। তাহলে বড় আকারের যে নিউক্লিয়াসটা এই বড় নিউক্লিয়াসটাকে বলা হচ্ছে ভেজিটেটিভ সেল বা ভেজিটেটিভ নিউক্লিয়াস বা টিউব সেল। তাহলে এটাকে বলা হচ্ছে ভেজিটেটিভ সেল ভেজিটেটিভ ভেজিটেটিভ অর টিউব টিউব সেল বা নালী নিউক্লিয়াসও বলা হয়। আর নিচের দিকে ছোট আকারের যে নিউক্লিয়াসটা দেখতে পাচ্ছি এটাকে বলা হয় জনন কোষ বা জেনারেটিভ সেল জেনারেটিভ সেল জেনারেটিভ সেল। কারণ এখান থেকে কি হবে এই ভেজিটেটিভ সেল বা টিউব সেল কি তৈরি করবে পোলেন টিউব বা পরাগনালী তৈরি করবে আর জেনারেটিভ সেল থেকে তৈরি হবে কি তোমার স্পার্ম স্পার্ম তৈরি করবে যেটা নিঃসরণ প্রক্রিয়া সাহায্য করবে। তাহলে এই হয়ে গেল টোটাল স্ট্রাকচার। তাহলে কি কি পেলে একদম আউটার লেয়ারটাকে বলা হচ্ছে এক্সাইন, ভেতরেরটাকে বলা হচ্ছে ইনটাইন, এর মধ্যে কি আছে ভ্যাকুয়াল জেনারেটিভ সেল জাম্প। আর একটা জিনিস যেটা বলে দিই সেটা হচ্ছে কিছু কিছু জায়গায় দেখবে এই এক্সাইন লেয়ারটা কি হয় এক্সাইন লেয়ারটা থাকে না শুধুমাত্র কি থাকে না শুধুমাত্র ইনটাইন লেয়ারটা থাকে শুধুমাত্র ইনটাইন লেয়ারটা থাকে এবং এক্সাইন কিন্তু থাকে না। তো এই লেয়ারটাকে বলা হয় বা ওই জায়গাটাকে বলা হয় তাহলে যে জায়গায় এক্সাইন থাকলো না শুধুমাত্র ইনটাইন থাকলো ওটাকে বলা হয় জার্মিনাল ফারো অর জার্মপোর। তাহলে কি বলছে জার্মিনাল জার্মিনাল ফারো ফারো অর জার্মপোর জার্মপোর বা রেণু বাংলায় বলে রেণু রন্ধ্র। তাহলে এই হচ্ছে টোটাল স্ট্রাকচার। এবার যদি আমরা একটু স্ট্রাকচারটাকে ভালো করে দেখি পরাগাণু স্ট্রাকচার তাহলে এখানে চলে আসি স্ট্রাকচার স্ট্রাকচার অফ পোলেন গ্রেন পোলেন গ্রেন। তাহলে পোলেন গ্রেনের স্ট্রাকচারটা কি পাবো না চলে এসো আমরা যদি এক এক করে যাই এক এক করে যাই যদি আমি বলি এক নম্বর হচ্ছে পরাগাণুর প্রাচীর। পরাগাণুর প্রাচীরটাকে কি বলা হয় স্পোরোডার্ম স্পোরোডার্ম এক নম্বর পয়েন্ট।
পরাগরেণু, তাহলে এটা কি বললাম? পরাগরেণুর প্রাচীর, পরাগরেণুর প্রাচীর। তাহলে পরাগরেণুর ওয়ালটাকে বলা হচ্ছে স্পোরোডার্ম। এর কয়টা ওয়াল আছে? দুটো। তাহলে কি কি না স্পোরোডার্মে দুটো দেয়া কি কি? একটা হচ্ছে আউটার, আউটার মানে বাইরের দিকে এক্সাইন, আউটার এক্সাইন। আর দু নম্বর যদি বলি ইনার, ইনার ইনটাইন। ঠিক আছে, তাহলে বাইরের দিকে যে লেয়ারটা সেটাকে বলা হচ্ছে এক্সাইন, আর ভেতরের দিকেটাকে বলা হচ্ছে ইনটাইন। ফার্স্ট পয়েন্ট। তারপরে চলে যাও বহিঃপ্রাচীরের কম্পোনেন্ট কি কি বা এক্সাইনের কম্পোনেন্ট কি কি। পয়েন্ট নাম্বার টু, এক্সাইন কি দিয়ে তৈরি? এটা শর্ট কোশ্চেন পড়ে। এক্সাইনের কম্পোনেন্ট, এক্সাইন, এক্সাইন হচ্ছে তোমার স্পোরোপোলেনিন, স্পোরোপোলেনিন, পোলেনিন। এই স্পোরোপোলেনিন হচ্ছে এমন ফ্যাট জাতির একটা প্রধান উপাদান, ফ্যাট এবং প্রোটিন কম্পোনেন্ট। তাহলে স্পোরোপোলেনিন কি দিয়ে তৈরি? ফ্যাট অ্যান্ড প্রোটিন, ফ্যাট এবং প্রোটিন দিয়ে তৈরি হচ্ছে স্পোরোপোলেনিন। এবং তোমরা জেনে অবাক হবে স্পোরোপোলেনিন হচ্ছে, তুমি যদি কোনো কেমিক্যাল দাও তাহলেও কিন্তু স্পোরোপোলেনিনকে নষ্ট করা যায় না। তাহলে স্পোরোপোলেনিন হচ্ছে হার্ডেস্ট মেটেরিয়াল, মানে খুব শক্ত। তাহলে যখন তুমি কোনো তীব্র অ্যাসিড বা তীব্র ক্ষার দিচ্ছ, তার সত্ত্বেও কিন্তু তোমার এক্সাইন বা স্পোরোপোলেনিনকে নষ্ট করা যাচ্ছে না। এটা একটা কারণ হচ্ছে স্পোরকে প্রোটেকশন দেওয়ার জন্য এই এক্সাইন লেয়ারটা থাকে, এবং যার জন্য স্পোরোপোলেনিন কি হয়, বাইরের দিকে ক্ষতিগ্রস্ত হলেও, সামান্য ক্ষতি হলেও ভেতরের দিকে তোমার স্পোরের বা রেণুর কোনো ক্ষতি হয় না। তাই এই স্পোরোপোলেনিন হচ্ছে হার্ডেস্ট মেটেরিয়াল এভার সিন। তাহলে এই হচ্ছে দৃঢ়, এবং এটা হচ্ছে স্পোরোপোলেনিনের যদি ক্যারেক্টার করে তাহলে বলি এটা হচ্ছে হার্ডেস্ট মেটেরিয়াল, হার্ড। তারপর হচ্ছে হাইড্রোফোবিক, হাইড্রোফোবিক মানে জল বিকর্ষী, হাইড্রোফোবিক মানে জল দ্বারা আকর্ষিত হয় না, হার্ড, হাইড্রোফোবিক এবং রাসায়নিক দ্বারা নষ্ট হচ্ছে না। এবং আরেকটা বলেছি সেটা হচ্ছে ফ্যাট এবং তোমার প্রোটিন কম্পোনেন্ট। তাহলে এটা গেল এক্সাইন। দু নম্বর চলে এসো, তারপরে হচ্ছে আরেকটা পয়েন্টে যেটা আসবো সেটা হচ্ছে অন্তঃপ্রাচীর যেটা আছে, মানে যেটা ইনটাইন, ইনটাইন কি দিয়ে তৈরি? তাহলে তিন নম্বর হচ্ছে, তিন নম্বরে আমরা চলে আসছি ইনটাইন। এটা হচ্ছে পেক্টোসেলুলোজিক কম্পোনেন্ট, পেক্টোসেলুলোজিক, সেলুলোজিক কম্পোনেন্ট মানে প্লেকটো প্রোটিন থাকবে, পেকটিন থাকে। ঠিক আছে, মেনলি হচ্ছে পেকটিন, এর কম্পোনেন্ট হচ্ছে পেকটিন, কম্পোনেন্ট, কম্পোনেন্ট। তাহলে এর হচ্ছে পেকটিন, PECTIN, পেকটিন, টিন সরি TINE, পেকটিন। এই পেকটিন থাকার জন্য কি হয় না, পেকটিন থাকার জন্য তোমার এটা খুব নরম হয়। ঠিক আছে, পেকটিন না সরি পেকটিন এনি হবে, পেকটিন থাকার জন্য, পেকটিন থাকার জন্য এবং সেলুলোজ থাকার জন্য ভেতরের যে লেয়ার ইন্টাইন লেয়ারটা, এই লেয়ারটা কি হয় খুব পাতলা হয়। তাহলে বাইরের লেয়ারটা খুব কঠিন আর ভেতরের লেয়ারটা খুব পাতলা, এই পেক্টোসেলুলোজিক। এবং যেটাই কি তৈরি করে না, যেইটাই এই পেকটি তোমার ইন্টাইন লেয়ারটাই জার্ম পোর হিসেবে বেরিয়ে আসে। যদি ছবিটা আমি আঁকি, ধর মনে করো এইটা তোমার ইন্টাইন লেয়ার, ইন্টাইন লেয়ারটা কি হয় জার্মিনাল ফাড়ো দিয়ে এইরকম কি তৈরি করবে, পোলেন টিউব, পোলেন টিউব তৈরি করে। আর বাইরের দিকে তোমার এক্সাইন তো রয়েই যাচ্ছে, এক্সাইন বাইরের দিকে রয়ে গেল। তাহলে এই জায়গাটা কি, এই জায়গাটাকে বলেছিলাম কি জার্ম পোর, জার্ম পোর। এই জার্ম পোর দিয়ে কি হয় পোলেন টিউব বেরিয়ে আসে, পোলেন টিউব বা পরাগ নালি বেরিয়ে আসে। এবং কে তৈরি করে না, ইনটাইন লেয়ারটাই এই পোলেন টিউব তৈরিতে সাহায্য করে। তো এটা গেল তিন নম্বর পয়েন্ট। চার নম্বর, এক্সাইনকে যদি আবার ভাগ করি, এক্সাইনের আবার দুটো লেয়ার আছে। তাহলে এই যে এক্সাইনটা বললাম, এই এক্সাইনের কটা লেয়ার আছে না, এক্সাইনের আবার দুটো লেয়ার থাকছে। এক্সাইন আবার দুটো লেয়ার নিয়ে তৈরি, একটা হচ্ছে সেক্সাইন আর একটা হচ্ছে নেক্সাইন, সেক্সাইন আর একটা হচ্ছে নেক্সাইন। তাহলে এক্সাইনের কটা লেয়ার, বাইরের দিকে যে এক্সাইন আছে তার দুটো লেয়ার, একটা হচ্ছে সেক্সাইন আর একটা হচ্ছে নেক্সাইন। এটা হচ্ছে বাইরের দিকে আউটসাইড, আউটসাইড, আর এটা হচ্ছে ইনসাইড, ইনসাইড। তাহলে এখানে যদি দেখি, এটা তো আমার কি, এটা হচ্ছে আমার এক্সাইন। তাহলে এক্সাইনের বাইরের দিকটা হচ্ছে কি, এক্সাইনের বাইরের দিকটা হচ্ছে সেক্সাইন, আর ভেতরের দিকটা হচ্ছে কি একদম ইনটাইনের কাছাকাছি, সেটাকে বলা হচ্ছে নেক্সাইন। তাহলে এই হচ্ছে দুটো লেয়ার। তাহলে চার নম্বর পয়েন্ট। এবার পাঁচ নম্বর, পাঁচ নম্বর পয়েন্ট কি,
না পরাগরেণুতে দেখো কি থাকে পরাগরেণুতে ভ্যাকুওল থাকে তাহলে পাঁচ নম্বর পয়েন্ট আমি উপরে দিকটা বুঝলাম পাঁচ নম্বর পয়েন্ট যেটা পাচ্ছি পরাগরেণুতে ভ্যাকুওল থাকে সেটা নিশ্চয় দরকার নেই পাঁচ নম্বর পয়েন্ট ভ্যাকুওল প্রেজেন্ট ভ্যাকুওল প্রেজেন্ট ছ নম্বর পয়েন্ট কি পরাগরেণুতে দু ধরনের সেল থাকে তাহলে সেল অর নিউক্লিয়াস কটা থাকে দু ধরনের এক নম্বর হচ্ছে তোমার কি ভেজিটেটিভ অর টিউব সেল আর দু নম্বর কি বলা হলো জেনারেটিভ সেল জেনারেটিভ সেল তাহলে টিউব সেল ভেজিটেটিভ সেল থেকে কি তৈরি করবে পোলেন টিউব তৈরি হবে আর জেনারেটিভ সেল থেকে কি তৈরি হবে স্পার্ম বা স্পার্ম তৈরি হবে বা মেল গ্যামেট লেখা ভালো মেল গ্যামেট তৈরি হবে মেল গ্যামেট তাহলে দেখো দুটো সেল পাচ্ছ পোলেনের মধ্যে একটা হচ্ছে তোমার জেনারেটিভ সেল আর একটা হচ্ছে তোমার তোমার আরেকটা কি বললাম আরেকটা হচ্ছে তোমার জেনারেটিভ সেল যেটা মেল গ্যামেট তৈরি করছে আর একটা হচ্ছে ভেজিটেটিভ সেল যেটা হচ্ছে পোলেন টিউব তৈরি করছে তাহলে এটা গেল ছ নম্বর পয়েন্ট এবার চলে এসো সাত নম্বর পয়েন্টে সাত নম্বর পয়েন্ট কি বলবো না আমি বলেছি যে এই তো তোমার পোলেন এটা ইনটাইম আর এরকম এক্সাইল এরকম লেয়ার থাকে খাঁজ কাটা কাটা মাঝে মাঝে কি থাকে এক্সাইল ডিসকন্টিনিউয়াস তাহলে এখানে দেখো এক জায়গাতে ডিসকন্টিনিউয়াস দিয়েছি মানে যেখানে এক্সাইল নেই তাহলে এটাকে বলা হচ্ছে কি জাম্প পোর্ট এটা আগেও বলেছি জাম্প পোর্ট এই জাম্প পোর্ট একটা পোলেনের মধ্যে একটাও থাকতে পারে একাধিকও থাকতে পারে তাহলে জাম্প পোর্ট বা তোমার যেটাকে বলা হচ্ছে রেণুরন্ধ্র এই রেণুরন্ধ্র একটাও থাকতে পারে একাধিক থাকতে পারে তাহলে রেণুরন্ধ্র কোটা কটা আছে তার উপর বা ছিদ্র কটা আছে তার উপর ডিপেন্ড করে তাহলে যদি একটা থাকে ওয়ান পোর সিঙ্গেল পোর যদি থাকে তাহলে সেটাকে বলবো মনোকলপেট মনোকলপেট পোলেন গ্রেন মনোকলপেট পোলেন গ্রেন আর যদি একাধিক দুই বা তার বেশি থাকে বা অনেকগুলি থাকে মেনি পোর তখন সেটাকে বলবো কি পলিকলপেট পোলেন তাহলে যদি একটা থাকে তখন সেটাকে বলা হচ্ছে মনোকলপেট আর একদম যদি অনেকগুলো থাকে তখন তাকে বলা হচ্ছে পলিকলপেট আর লাস্ট পয়েন্ট যেটা সেটা হচ্ছে সাত নম্বর পয়েন্ট পোলেন গ্রেনের বাইরের দিকে কি থাকে না আঠালো হলুদ রঙের একটা চটচটে পদার্থ থাকে যেটা কি করে না পরাগরেণু বিস্তারে সাহায্য করে কারণ পতঙ্গরা যখন একটা ফুলের ওপর বসছে তাহলে ফুলের পরাগরেণুটা কি হয় তাদের পায়ে আটকে যায় তাহলে কিসের দ্বারা আটকে যায় আঠালো চটচটে একটা পদার্থ থাকে যেটাকে বলা হচ্ছে কি পোলেন কিট তাহলে পরাগরেণুর বাইরের দিকে একদম কি থাকে পরাগরেণুর বহিঃপ্রাচীরে থাকে পরাগরেণুর বহিঃপ্রাচীরে থাকে হচ্ছে পোলেন কিট বহিঃপ্রাচীরে অবস্থান করে পোলেন কিট এটা শর্ট কোশ্চেন হিসেবে পড়ে পোলেন কিট কি তাহলে পোলেন কিট আবার বলে দিচ্ছি পরাগরেণুর বহিঃপ্রাচীরে এক ধরনের চটচটে আঠালো একটা পদার্থ থাকে সেটাকে বলা হচ্ছে পোলেন কিট তো এটা বইয়ে পেয়ে যাবে পোলেন কিট তাহলে এই হলো স্ট্রাকচার অফ পোলেন এবার প্রশ্ন আসতেই পারে যে স্যার পোলেনটা তো বেরোলো তাহলে অ্যান্থারের মধ্য দিয়ে বা অ্যান্থারের ভেতরে কি ছিল স্পোরাঞ্জিয়াম টেট্রাস্পোরাঞ্জিয়াম তাহলে এখানে আমি দেখেছি পোলেন প্রাচীরটা ফেটেছে সরি অ্যান্থারের প্রাচীরটা ফেটেছে তাহলে কিভাবে ফাটলো বা কোন দিক দিয়ে ফাটলো তো সেটা চলো আমরা ছবিতে দেখে নিই কিভাবে ফাটছে লেটস গো তাহলে দেখো আমরা যদি দেখি যে আমাদের পরাগধানী যেটা ছিল পরাগধানীটা তো এইরকম ছিল অনেকটা তো যেটা আমরা আগের দিন স্কিম্যাটিক ছবি এঁকেছিলাম এবার এইটাকেই যদি আমি একদম সেল দিয়ে আঁকি তাহলে আমার দেখতে এইরকম লাগবে এবং তোমরা যেটা পেয়েছিলে এখানে একটা তোমার স্পোরাঞ্জিয়াম এখানে একটা স্পোরাঞ্জিয়াম তাহলে এইটা হচ্ছে কি তোমার একটাই থিকা বাট বাইস্পোরাঞ্জিয়াম তাহলে মনোথিকাস বাট বাইস্পোরাঞ্জিয়াম তাহলে এটা হচ্ছে এই ছবিটা যদি আমরা দেখি তাহলে একদম বাইরের লেয়ারগুলো নিশ্চয়ই বুঝতে পারছো এপিডার্মিস তারপর হচ্ছে এন্ডোথেসিয়াম তারপরে মিডিল লেয়ার তারপর হচ্ছে ট্যাপেটাম তারপর হচ্ছে স্পোরাঞ্জিয়াম এখানে স্পোরাঞ্জিয়ামগুলো থেকে দেখো স্পোরাঞ্জিয়াম ওয়ালগুলো দুটো স্পোরাঞ্জিয়াম একসাথে যুক্ত হয়ে গেছে এবং দুটো স্পোরাঞ্জিয়ামের মাঝে যে ফাঁকা জায়গাটা এই জায়গাটা আমি একদিকটা এঁকেছি একদিকটা আঁকিনি কারণ সেম জিনিস হবে তাহলে দুটো স্পোরাঞ্জিয়াম যদি আমি লিখতে দেখাই তাহলে এদিকে একটা স্পোরাঞ্জিয়াম ছিল এদিকে একটা স্পোরাঞ্জিয়াম ছিল তাহলে স্পোরাঞ্জিয়ামগুলো আস্তে আস্তে কি হয়েছে এগুলো ডিসঅ্যাপিয়ার হয়ে গেছে স্পোরাঞ্জিয়াম ওয়ালগুলো নষ্ট হয়ে গেছে তাহলে নষ্ট হয়ে গেলে কি হবে যত স্পোর ছিল সব কি হবে পুরোটা ছড়িয়ে যাবে এবং দুটো স্পোরাঞ্জিয়ামের মাঝে যে খাঁজ মানে এই জায়গাটা
এই যে স্লিট বা খাঁজ এইটাকে বলা হয় স্ট্রোমিয়াম S T O M I U M স্ট্রোমিয়াম তাহলে দুটো স্পোরাঞ্জিয়ার মাঝখানে যে ফাটল বা স্লিট বা খাঁজ থাকে সেটাকে বলা হচ্ছে স্ট্রোমিয়াম এবং অ্যাকচুয়ালি স্ট্রোমিয়াম এইগুলোকে বলা হয় এখানে যে সেলগুলো থাকে ধরো যে কালো কালার দিয়ে দেখানো হয়েছে এই সেলটা এবং এই দিকের যে সেলগুলো এইগুলো অ্যাকচুয়ালি হচ্ছে স্ট্রোমিয়াম স্ট্রোমিয়াম যেটা কি করে না স্ট্রোমিয়াম বরাবর তোমার অ্যানথারটা ফেটে যায় ফেটে গিয়ে পোলেন তাহলে এগুলো হচ্ছে তোমার কি পোলেন পোলেনগুলো বাইরে চলে আসে তাহলে এই ছবিটা জাস্ট এই জন্যই আঁকা যে কিভাবে ফাটছে তাহলে স্ট্রোমিয়াম এই যে কালো কালো সেলগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে স্ট্রোমিয়াম যেগুলো হচ্ছে পোলেনগুলোকে ডিসপার্সাল বা বাইরে বেরিয়ে যেতে সাহায্য করে এবং এই স্ট্রোমিয়াম বরাবরই কিন্তু অ্যানথারটা রাপচার হয়ে যায় মানে এই জায়গাটা ফেটে যায় তাহলে স্ট্রোমিয়াম সেলগুলো এই জায়গাটা ফাটিয়ে দেয় বা নষ্ট হয়ে যায় দিয়ে আস্তে করে পোলেন মানে ধীরে ধীরে পোলেনগুলো বাইরে বেরিয়ে চলে আসে তাহলে এইভাবে পরাগেন্দ্রগুলো স্ট্রোমিয়াম দিয়ে বাইরে বেরিয়ে চলে আসে তাহলে এই হচ্ছে টোটাল তোমাদের মাইক্রোস্পোরোজেনেসিস তাহলে মাইক্রোস্পোরোজেনেসিস আমি কি বললাম কিভাবে তৈরি হচ্ছে কোথা থেকে তৈরি হচ্ছে পোলেন স্ট্রাকচার ভালো করে পড়বে এবং স্ট্রোমিয়াম অঞ্চল দিয়ে পোলেনগুলো বেরিয়ে যাচ্ছে তাহলে টোটাল বিষয়টাকে বলা হয়েছে তো আজকে আমাদের ক্লাসটা এই পর্যন্তই থাকবে কারণ এর পরের দিনের ক্লাসে আমরা মাইক্রোগ্যামেটোজেনেসিস বা পুং লিঙ্গধর উৎপাদন সেটা পড়ব তো আশা করি সবাই বুঝতে পেরেছো তো এই বিষয়টা তাহলে প্রথম থেকে আরেকবার সামারাইজ করে দিই আমরা কি কি পড়লাম তাহলে আমরা প্রথমেই শুরু করেছিলাম কি দিয়ে আমরা প্রথমেই শুরু করেছিলাম হচ্ছে মাইক্রোস্পোরোজেনেসিস মানে মাইক্রোস্পোর কিভাবে তৈরি হচ্ছে তাহলে প্রথমে ডেফিনেশন পড়েছি যেটা মাইক্রোস্পোর মাদার সেল ডিপ্লয়েড মাইক্রোস্পোর মাদার সেল থেকে মিউসিস প্রক্রিয়ার মাধ্যমে হ্যাপ্লয়েড স্পোর তৈরি হওয়ার পদ্ধতিকে বলা হচ্ছে মাইক্রোস্পোরোজেনেসিস তাহলে মাইক্রোস্পোরোজেনেসিস গেল এখান থেকে এরপর কি দেখলাম আমরা মাইক্রোস্পোরোজেনেসিস কিভাবে হচ্ছে না স্পোরাঞ্জিয়াল লেয়ার গুলো বা স্পোরাঞ্জিয়াল পোরোজেনাস টিস্যু গুলো থেকে আর্কিস্পোরিয়াল সেল আর্কিস্পোরিয়াল সেল থেকে পরিধির দিকে একটা সেল চলে যাচ্ছে বা তার একটা লেয়ার তৈরি করছে এটা ওয়াল তৈরি করছে আর ভিতরের দিকে যে সেলগুলো ছিল সেইগুলো কি করছে প্রাইমারি প্যারাইটাল সেল থেকে আস্তে আস্তে তোমার পোরোজেনাস টিস্যু তাহলে স্পোরোজেনাস টিস্যু থেকে তৈরি হলো তোমার স্পোর তাহলে টোটাল প্রসিডিউরটা ওয়াল ফরমেশন কোনটা কি কাজ এবং স্পোর ফরমেশন এটা দেখেছি এবং কি কিভাবে মাইক্রোস্পোর মাদার সেল থেকে ক্যারিওকাইনেসিস সাইটোকাইনেসিস দিয়ে হয় স্পোর তৈরি সেটা দেখেছি স্ট্রাকচার অফ স্পোর দেখেছি বা স্পোরগুলো কীরকম ভাবে গঠিত হয় এবং তার কোনটা কোন লেয়ার থাকে এবং কোন লেয়ারের কী কাজ সেগুলো পড়েছি কতগুলো সেল থাকে সেগুলো পড়েছি এবং তার সাথে সাথে আর কি পড়লাম না আর পড়লাম আমরা যেটা সেটা হচ্ছে স্পোরগুলো কীভাবে অ্যান্থার থেকে বাইরে বেরিয়ে আসে তো এখানে যদি আমি স্পোরের স্ট্রাকচারটা খুব ইম্পর্টেন্ট ডেভেলপমেন্ট অফ স্পোর তো ইম্পর্টেন্টই স্পোর স্ট্রাকচারটাই ইম্পর্টেন্ট তাহলে স্পোর স্ট্রাকচারটা যদি একটু বলি তা প্রথমে কি তৈরি হয়েছিল তা স্পোরে দুটো লেয়ার পেয়েছিলাম একটা হচ্ছে এক্সাইন আর একটা হচ্ছে ইন্টাইন এক্সাইনের আবার দুটো লেয়ার ছিল বাইরের দিকটা হচ্ছে সেক্সাইন আর ভেতরের দিকটা হচ্ছে নেক্সাইন স্পোর স্পোর এক্সাইন কি দিয়ে তৈরি না একটা হচ্ছে ফ্যাট ফ্যাটি বা ফ্যাট এবং প্রোটিন জাতীয় কম্পোনেন্ট দিয়ে তৈরি যেটা হচ্ছে স্পোরোপোলিনিন যেটা হচ্ছে সবথেকে বেশি শক্ত বা হার্ড যেটা স্পোরকে বাইরে রাখার থেকে বা বিভিন্ন অ্যাসিড ক্ষার বা আনফেভারেবল কন্ডিশন থেকে স্পোরকে রক্ষা করে ভেতরের দিকে যে আমি লেয়ারটা পেয়েছিলাম সেটা হচ্ছে সেলুলোজ এবং পেকটিন দিয়ে তৈরি যেটা হচ্ছে ইন্টাইন এবং ইন্টাইনে কী করে না ইন্টাইন হচ্ছে পোলেন টিউব তৈরিতে সাহায্য করে এবং পোলেন তোমার মাঝে মাঝে পোলেনের মধ্যে এক্সাইট ব্রেক করে সেই জায়গাগুলো দিয়ে কী হয় যেটাকে বলা হচ্ছে জার্ম পোর বা জার্মিনাল পোর বা রেণু রন্ধ্র যেটা দিয়ে তোমার আস্তে করে আস্তে আস্তে কি বের হয় না তোমার পোলেন টিউবটা নির্গত হয় আর কি পেলাম কোষের মধ্যে ভ্যাকুয়াল থাকে কোষের মধ্যে দুই ধরনের সেল থাকে একটা হচ্ছে ভেজিটেটিভ সেল আর একটা হচ্ছে জেনারেটিভ সেল ভেজিটেটিভ সেলের কাজ কি বলেছি না ভেজিটেটিভ সেলের কাজ হচ্ছে তোমার পোলেন টিউব তৈরি করা বা যেটাকে টিউব সেলও বলা হচ্ছে আর অন্যদিকে জেনারেটিভ সেলের কাজ কি বলেছি জেনারেটিভ সেলের কাজ হচ্ছে মেল গ্যামেট তৈরি করা যেটা ফার্টিলাইজেশনে সাহায্য করে তো এই বিষয়টা যেটা টোটাল এবং অ্যান্থারের স্ট্রোমিয়াম অংশগুলো দিয়ে কি হয় না স্পোরগুলো অ্যান্থার থেকে বা স্পোরাঞ্জিয়াম থেকে বাইরে বেরিয়ে চলে আসে তাহলে এই ছিল আমাদের টোটাল মাইক্রোস্পোরোজেনেসিস আজকে আমাদের ক্লাস এই পর্যন্তই থাকবে পরের ক্লাসে আমরা যাবো মাইক্রোগ্যামেটোজেনেসিস তো দ্যাটস অল ফর দ্য ডে এবং এখনো পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও কারণ এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দাও কারণ সবার আগে নোটিফিকেশন তোমার কাছে পৌঁছাবে দ্যাটস অল ফর দ্য ডে হ্যাভ এ নাইস ডে থ্যাংক ইউ